তুলে আলাম তাড়াতাড়ি আসসালামু আলাইকুম পিএ ফিশিং চ্যানেলের ভাই ও বন্ধুরা, আপনারা দেখছেন বাউল উৎসব সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা। সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাউল উৎসব নদীতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দু, আপনারা দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা নদীতে বাউত উৎসব। সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা নদীতে বাউত উৎসব। ভিডিওটি যদি গেলে ভালো লাগে মনসুর ফিশিং চ্যানেলটি প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার মাছ তুলেন তো ভাই, আর মাছ তুলেন, তুলেন আর মাছ দাদা কাজ করবো। সুন্দর মাছ মারছেন দেখতেছি। মাঝখান দিয়ে যাওয়া লাগবে, তাছাড়া কি মাছ পাওয়া যায়? যতগুলো মাছ ধরা পড়তেছে সব মাঝে থেকে, বুঝছেন? চশমালা মুরব্বী লাগে এই মিডিল পয়েন্টে যাবে। দেখেন তো কত বড় বড় মাছ ধরতেছে মাছের থেকে। তবে মাছ আবার কিন্তু সামনে তো ধরা পড়বে। চাপ দিও আছে। দৌড়া আলাদা থাকে পিছনে, সামনে যাবি বোকা, বুঝছেন? আল্লাহ, আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা নদীতে বাউত উৎসব। যদি আমাদের ফিশিং চ্যানেলটি ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের ন্যাচারাল ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত সাথেই থাকবেন। দম দাও। আসসালামু আলাইকুম প্রিয় ফিশিং চ্যানেলের ভাই ও বন্ধুরা, আপনারা দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা নদীতে বাউত উৎসব। এখানে অনেক জনতা মাছ মারার জন্য নেমেছে। এরা প্রতিনিয়তই এভাবে মাছ শিকার করে থাকে। ছোট আসসালামু আলাইকুম
প্রিয় গাইস, আপনারা দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা নদীতে বাউদ উৎসব। ভিডিওটি যদি গেলে ভালো লাগে, মনসুর ফিশিং চ্যানেলটি প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং প্রতিনিয়ত ন্যাচারাল ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত যোগান। মাছ পড়বি মধ্যে দিয়ে, কিন্তু ডুব দেওয়া লাগবে, ডুব ছাড়া কি আর মাছ ধরা যায়? যার দম শক্ত আছে সে ধরে দেন। হ্যাঁ, আরেকখান পড়ছে, আরেকখান পড়ছে। পলো পাড়াতে দাবা দেন একবারে। হ্যাঁ ভাই, পলো সহ জাগান তো দেখি এদিকে ভাইয়া, এদিকে এদিকে, ওখানে থাকেন, এদিকে ধরেন, এদিকে। I bet I'm busy, my thank you.